এক টনের ভেতরটা আমরা একটু খুলে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে এক টন এসির ভিতরের সাইডটা আমি দেখাচ্ছি আপনাকে। এখানে নিচ থেকে হাত দিলে বোঝা যাবে, এখানে কন্ডেন্সার লেয়ার হচ্ছে চারটা, একটা দুইটা, এর ওই পাশে আছে দুইটা। যে এই এসিটা কিন্তু আপনার ডানে বামে সুইং হবে, উপরে নিচেও সুইং হবে। ফাস্ট কুলিং সিস্টেম, এসিটা অন করার সাথে সাথে আপনি কুলিং পাবেন। ইনভার্টারের একটা ভালো সুবিধা হচ্ছে ইনভার্টারে কিন্তু কম্প্রেসার অন অফ হয় না, এটা র্যান্ডম চলতে পারে এবং লো মোডে চলতে পারে, যার কারণে আপনার বিদ্যুৎটা সাশ্রয়ী হয়। আপনি কোম্পানি থেকে পাবেন 5 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর প্রথম বছরের জন্য পাবেন পার্স আর সার্কিটের জন্য গ্যারান্টি 1 বছর। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কথা বলবো হচ্ছে মিডিয়ার ইনভার্টার এসি নিয়ে। এর আগে কিন্তু আমরা মিডিয়ার নন ইনভার্টার দেখিয়েছিলাম। আজকে এই যে মিডিয়ার হচ্ছে ইনভার্টার এসিগুলো আমাদের সামনে আছে। এটার 1.5 টন, 2 টন, 1 টন এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে কোকারিজ পার্কে। আর এছাড়াও অন্যান্য অনেক ব্র্যান্ডের এসি আছে, আমরা বিস্তারিত জানবো। তো মিডিয়ার ইনভার্টার এসিগুলোর প্রাইস সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে জানাবো। এগুলো আপনারা পেয়ে যাবেন কোকারিজ পার্কে। তো যারা আসলে একটু বিদ্যুৎ সাশ্রয়ী এসি নিতে চান, মিডিয়ার এসিগুলো কিন্তু তাদের জন্য। তো বর্তমান প্রাইস কেমন আমরা জানবো। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিওটাতে রয়েছে আমাদের প্রিয় মুখ বাবু ভাই আছে। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, সবাই বলছিল যে আসলে বিদ্যুৎ সাশ্রয়ী এসি দরকার। জি, তো আপনাদের কাছে কি কি বিদ্যুৎ সাশ্রয়ী এসি আছে? আসলে বিদ্যুৎ সাশ্রয়ী মানেই কিন্তু হচ্ছে ইনভার্টার। আচ্ছা আচ্ছা, ইনভার্টার ছাড়া কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী হওয়া কোনোভাবেই সম্ভব না। আচ্ছা, আর আজকে আমাদের কাছে আছে মিডিয়ার ইনভার্টার এসি। মিডিয়ার ইনভার্টার এসিতে একটা সুবিধা পাবে, সেটা হচ্ছে যে আপনার ওরা লিখছে 71% এনার্জি সেভিং হয়, তবে আপনি যদি ওদের সিস্টেম অনুযায়ী ব্যবহার করেন তাহলে অবশ্যই 70% বিদ্যুৎ সাশ্রয় হবে। বিদ্যুৎ সাশ্রয় হওয়ার জন্য কিছু নিয়ম কানুন আছে, যে আপনি এসি জাস্ট অন করলেই কিন্তু হবে না, এটা ব্যবহারের কিছু নিয়ম আছে। আপনি যদি সেই নিয়মগুলো ফলো করেন অবশ্যই 70% এনার্জি সেভিং হবে, সেটা আমি দেখিয়ে দেবো আজকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমাদের কাছে মূলত ইনভার্টারের মধ্যে সাইজ হবে 1 টন, 1.5 টন, 2 টন। আচ্ছা, এটা তিনটা সাইজ হবে। এটা হচ্ছে 1 টন এসি, আমি একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ওকে। 1 টনের ভেতরটা আমরা একটু খুলে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে 1 টন এসির ভিতরের সাইডটা আমি দেখাচ্ছি আপনাকে। এখানে দেখেন, এটা ফিল্টার দেয়া আছে। আচ্ছা, আলাদা একটা ফিল্টার দেয়া আছে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, এখানে যে কন্ডেন্সারটা আছে, কপার কন্ডেন্সার, এখানে নিচ থেকে হাত দিলে বোঝা যাবে, এখানে কন্ডেন্সার লেয়ার হচ্ছে চারটা, একটা দুইটা, এর ওই পাশে আছে দুইটা। আচ্ছা, টোটাল এই এসিতে কন্ডেন্সারের লেয়ার থাকবে চারটা। এটা কুলিং সিস্টেমটা কিন্তু অনেক বেশি। আপনার আগের যে এসিগুলো আসতো সেগুলো ছিল আপনার অন লেয়ার, মানে একটাই জাস্ট ওভার লেয়ার থাকতো। আচ্ছা, যেটা কিনা লিকেজ হইলে সমস্যা হয়ে যেত। কিন্তু এখন যেহেতু পার্ট সিস্টেম করা আছে, আপনি দেখেন এখানে এটা একটা পার্ট, এইটা একটা পার্ট, ঠিক আছে, এখানে পার্ট করা আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই এসিটা কিন্তু আপনার ডানে বামে সুইং হবে, উপরে নিচেও সুইং হবে। আচ্ছা, ঠিক আছে, আপ এন্ড ডাউন হবে, ডান বামও হবে এটা। আর আরেকটা সিস্টেম আমি আপনাকে বলি, এতে কিন্তু আপনার অটো যেটাকে বলে, আপনার রেস্ট অপশন একটা দেওয়া আছে এটার মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে আপনার স্লিপ মোডিং যেটা আছে, কমফোর্টেবল স্লিপ মোডিং আছে। আপনি স্লিপ মোডে যখন ব্যবহার করেন বলতেই পারবেন না যে আপনার বাসায় এসি চলতেছে। আর মিডিয়াতে আপনার আরেকটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে যে এটা কিন্তু আপনার ফাস্ট কুলিং সিস্টেম। ফাস্ট কুলিং সিস্টেম, এসিটা অন করার সাথে সাথে আপনি কুলিং পাবেন। আর এটা অটো সিস্টেম আছে, আপনি যদি অটো মোডে ব্যবহার করেন তাহলে এটা 70% পর্যন্ত আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে। 70%। আপনি যদি এসি ব্যবহার করেন আর এসি যদি অটো মোডে ব্যবহার না করেন, ম্যানুয়াল মোডে ব্যবহার করেন, তাহলে কিন্তু যেটা আপনি সিলেক্ট করে দিবেন সেই মোডে কিন্তু ও চলবে। আপনার নির্দিষ্ট সিলেকশনে কিন্তু ও চলতে থাকবে, সেখানে কিন্তু আপনি সেভিংসটা পাবেন না। আচ্ছা, সেভিংসটা নিতে হলে অবশ্যই আপনাকে অটো মোডে ব্যবহার করতে হবে, কারণ অটো মোড সিস্টেমটা হচ্ছে আপনার রুমের সাথেও অ্যাডজাস্টমেন্ট করে চলবে। যখন দরকার কুল দিবে, যখন দরকার নেই কুল দিবে না, এভাবেই কিন্তু আপনাকে সাশ্রয় করে দিবে। আর ইনভার্টারের একটা ভালো সুবিধা হচ্ছে ইনভার্টারে কিন্তু কম্প্রেসার অন অফ হয় না, এটা র্যান্ডম চলতে পারে এবং লো মোডে চলতে পারে, যার কারণে আপনার বিদ্যুৎটা সাশ্রয়ী হয়। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আপনার আমাদের 1 টনের সাইজ। 1 টনের সাইজ, এটা কত ওয়াট বা কত বিটিইউ হবে আমাদেরকে? অবশ্যই আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের এখানে ইনভার্টার যে সেকশনটা আছে, এটা হচ্ছে আপনার, আচ্ছা, এটা হচ্ছে ফরেস্ট সিরিজ। হ্যাঁ, ফরেস্ট সিরিজ। এটাতে হচ্ছে আপনার যে বিটিইউ যেটা বললেন, এটা হচ্ছে আপনার 12,000 বিটিইউতে হবে 1 টন, 18,000 বিটিইউতে হবে 1.5 টন, আর 24,000 বিটিইউতে হবে 2 টন। এখন 1 টনের ইনপুট ওয়াট হচ্ছে আপনার 1170 ওয়াট। আচ্ছা, আর এটা যখন কুলিং অপশনে চলে যাবে তখন এটা নামতে নামতে 500 ওয়াট পর্যন্ত চলে আসবে, মানে লো মোডে 500 ওয়াটে চলে আসবে। এরপরে আছে 1.5 টন। 1.5 টনটা হচ্ছে 1660 ওয়াট ইনপুট ওয়াট। এটাও লো মোডে যখন যাবে তখন এটা নেমে আসবে আপনার 1200 1000 ওয়াটের কাছাকাছি। আর 2 টন যেটা আছে সেটা হচ্ছে আপনার 2050 ওয়াট, এটা নামতে নামতে 1400-তে নেমে আসবে। আর কুলিং এর ক্ষেত্রে যদি বলি, আমাদের 1 টন যেটা আছে এটা 140 স্কয়ার ফিট পর্যন্ত
আপনার কামরায় সাপোর্ট করবে। জি আচ্ছা আচ্ছা। যেটা 1.5 টন আছে এটা 170 পর্যন্ত সাপোর্ট করবে। আচ্ছা। আর যেটা 2 টন আছে সেটা সাপোর্ট করবে আপনার 210 স্কয়ার ফিট পর্যন্ত। আচ্ছা, এই মিডিয়ার যে ইনভার্টার আছে এগুলোর সাথে ওয়ারেন্টি বা গ্যারান্টি কোনো অপশন আছে? অবশ্যই অবশ্যই। আপনি মিডিয়া ইনভার্টার যে প্রোডাক্টগুলো আছে এটা যদি আপনি বাসাবাড়ির জন্য ক্রয় করেন সেই ক্ষেত্রে আপনি কোম্পানি থেকে পাবেন 5 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা। আর প্রথম বছরের জন্য পাবেন পার্টস আর সার্কিটের জন্য গ্যারান্টি 1 বছর। আচ্ছা। আর যদি আপনি এটা অফিসের জন্য নিতে চান, কোনো ফার্মেসি বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কমার্শিয়াল ইউজ করেন, সেই ক্ষেত্রে কোম্পানি থেকে পাবেন আপনি 3 বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং 1 বছরের পার্টস সার্কিটের গ্যারান্টি পাবেন। আর ফিল্টার আমাদের এই ইনভার্টার এসিগুলো কিন্তু ফিল্টার সিস্টেম করা আছে, আমি আপনাকে দেখা দেবো। এটার মধ্যে 6টা ফিল্টার দেওয়া আছে। আপনি কোল্ড ক্রিস্টাল আপনার একদম স্মুথ বাতাস পাবেন, ঠান্ডা বাতাস। আর এই এসিগুলোতে কিন্তু জলীয় বাষ্পের পরিমাণটা অনেক কম। আচ্ছা। 95% জলীয় বাষ্প আপনার থাকবে না বললেই চলে। আর যেখানে বাতাসে জলীয় বাষ্প নাই সেখানে বাতাসটা কিন্তু একদম স্বাস্থ্যসম্মত। দেখা যাচ্ছে যে যদি বাতাসে অতিরিক্ত জলীয় বাষ্প থাকে, যাদের স্কিন অ্যালার্জির সমস্যা আছে, হাঁপানির সমস্যা আছে, তাদের কিন্তু প্রবলেম হয়। এগুলো একদমই আপনার ড্রাই বাতাস, ঠান্ডা বাতাস হবে। আচ্ছা। আর এগুলো কিন্তু টার্বো মোড সহকারে আছে। টার্বো মোড সহকারে, যখন বেশি ঠান্ডা প্রয়োজন টার্বো মোড আমরা ইউজ করতে পারি। আপনি অফিশিয়ালি ওয়ারেন্টি কার্ড পাবেন। আচ্ছা। আর প্রোডাক্ট কেনার পর অবশ্যই কাস্টমার কেয়ারে কল করে আপনাকে ওয়ারেন্টিটা অ্যাক্টিভ করে নিতে হবে। এসির নিচে কিন্তু এরকম কাস্টমার কেয়ার সম্পূর্ণ অফিশিয়াল প্রোডাক্ট, আমরা কিন্তু আনঅফিশিয়াল প্রোডাক্ট বিক্রি করি না। আচ্ছা। সম্পূর্ণ অফিশিয়াল। প্রাইসের একটু আইডিয়া দিয়ে দিবেন আপনার 1 টন 1.5 টন 2 টন ইনভার্টার কত রাখছেন আপনারা? আচ্ছা, আমাদের এখানে প্রাইস সিস্টেমটা হচ্ছে আপনি যদি 1 টনের এসিটা কিনেন একদম আপনার বাসায় গিয়ে অল কমপ্লিট করে দিয়ে আসবে, এক্সট্রা কোনো আপনাকে চার্জ দিতে হবে না। 40,000 টাকা 1 টনটা ইনভার্টার 40,000 ডেলিভারি ইনস্টলেশন সহ একদম অল কমপ্লিট। আচ্ছা। তারপরে যদি আপনি 1.5 টনটা নিতে আসেন, 1.5 টনে আপনার একদম অল ফিটিং কমপ্লিট করে দিব, এটা প্রাইস পড়বে 50,000 টাকা। 50,000 টাকা। আর 2 টন, আর আপনি যদি 2 টন নিতে চান সেই ক্ষেত্রে একদম অল কমপ্লিট করে দেওয়া হবে 61,000 টাকা। 61,000 টাকা। এটা হচ্ছে ইনভার্টার। আচ্ছা, তো এটা আপনারা দেখতে পারেন। এছাড়া এটা কি ঢাকার ভেতরে না ঢাকার বাইরে? আমি শুধু ঢাকার মধ্যে বলেছি। যদি আপনি ঢাকার বাইরে নিতে চান সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জ অ্যাড হবে। কুরিয়ার খরচটা আলাদা অ্যাড হবে, কিছুটা সার্ভিস চার্জ ওখানে আলাদা যোগ হবে। আচ্ছা, তো সেটা আলোচনা সাপেক্ষে আমরা বলে দিব। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা আয়রন অ্যাঙ্গেলও এর মধ্যে দিয়ে দিচ্ছেন? আয়রন অ্যাঙ্গেলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো সেক্ষেত্রে যারা আসলে এসি নিতে যাচ্ছেন ঢাকার ভেতরে তারা কিন্তু ফ্রি হোম ডেলিভারি ইনস্টলেশন সহ আপনারা কিন্তু ইনভার্টার এসিগুলো নিতে পারবেন। 1 টন 1.5 টন 2 টন যার যেটা পছন্দ হয়। তো ভাই আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা ফার্মগেট, ঠিক আনন্দ সিনেমা হলের অপোজিট সাইডে আমাদের শোরুম। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে লার্জ ফার্মা দেখা যাচ্ছে। লার্জ ফার্মা এখানে এসে জাস্ট উল্টো পাশে তাকাইলে আমাদের কোকারিস পার্কটা দেখতে পাবেন। ওকে, কোকারিস পার্কের এই শোরুমটা আছে। আপনারা চাইলে সরাসরি এসে দেখেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।